করে আমার পুত্রকে দেবার জন্য আমি শিব দহিতা পাতাল বাসিনী ত্রিনয়নে আমি ভবনী বাহিনী এতো সাজা আমি ছেড়ে দেব না বণিক চন্দ্রধর। সকল দেবতার পুজো অর্চনা করিয়া চলে যাচ্ছ জানি নগরে তোমার পুত্রকে শুভ বিবাহ দেবার জন্য। একটু একটু করে আমি তোমার মনোবাসনাকে আমি চুরমার করবো বণিক চাঁদ। তুমি নিজেও কল্পনা করতে পারবে না আমি তোমার কি ক্ষতি করেছি। সদাগর স্বর্গৈত্য মাত্র দাবি এসেছে একমাত্র তোমার হস্ত মামলার কাছে পুষ্পজনে নেওয়ার জন্য। আর তা না করে তুমি করলে মারি অপমান। নিজের পুত্রকে শুভ বিবাহ দিতে নিয়ে যাবে ও জানি না। আর ও জানি না করে তুমি যদি এভাবে চলে যাও বণিক চন্দ্রধর তাইলে যে আমি দেবী হতে পারবো না। এত সহজে আমি তোমাকে জানি না করে যেতে দেবো না চন্দ্রধর। আমি তোমাকে পরীক্ষা করবো বণিক চাঁদ। যে আমার ভয়ে অষ্টকমরে সাজ্জিত করে চলে যাচ্ছ জানি না করে। আর আমি যদি দর্শন না দিই তোমার তাহলে আমার আশা পূর্ণ হবে না। এইমাত্র আমার নিজের রূপকে দূরে সরিয়ে ব্রাহ্মণীর রূপ ধারণ করে ছুটে যাব প্রথমাদে চাঁদের সম্মুখে ভিক্ষে চাইবার জন্য। আর চন্দ্র ধরে ভিক্ষে দিলে আমি দেবী হতে পারবো। অনেকটা অনেকবার মা বলে মস্তক নত করলে স্বর্গ নামে আমি ঠাই পাবো চন্দ্রধর। আর তোমাকে মস্তক নত করতে হবে একদিন না একদিন। বিলম্ব নয় এই মাত্র নিজের রূপকে দূরে সরিয়ে ধরলাম আমি ব্রাহ্মণের রূপধার। আকাশ বাতাস বিদীর্ণ করে কার কণ্ঠস্বর ভেসে আসে মম কর্ণ কুহুরে। এই তুমি? আমি যে ব্রাহ্মণী বাছা। বিদ্যা ব্রাহ্মণী কি বা হেতু আসিয়াছ মম সদনে? কি বা তোমার প্রত্যাশা? তার আগে বলো বাছা এত লোকজন নিয়ে অষ্টকমরে সাজ্জিত করে তুমি কোথায় যাবে? ও তুমি জানতে চাও? জানার যে বড় বাসনা জেগেছে বাছা। নিয়ে যাচ্ছি ওই উজানি নগর। উজানি নগর? তাই বলি বাছা উজানি নগরে তোমার পুত্র নিয়ে দিয়ে কি করতে বাছা? শুভ পরিণয়। তাই বলি বাছা শুভদিন শুভ লগনে এসেছে এই প্রথম আজে একমাত্র তোমার আশীর্বাদ করবার জন্য। আর তার সঙ্গে সঙ্গে আমি ভিক্ষে চাই। ভিক্ষে? তোমার কি জানা নেই? কি? এই শুভ দিনে শুভক্ষণে
বণিক শ্রেষ্ঠ চাঁদ ওই নারীকে ভিক্ষে দিতে অক্ষ। কিন্তু তোমার জানা নয় বাছা, শুভদিনী শুভ লগনে অতিথি কাউরে গিয়ে গেলে বেমুখ করে দিলে তার শুভযাত্রা হয় না। ও শুভযাত্রা তাই যদি হয়, আমি আমার সন্তানের শুভ পরিণয় সমাপ্ত করে যখন আমি ফিরে আসবো লখাইকে নিয়ে, তখন দুহাত প্রসারিত করে ভিক্ষে চাইবে, আমি তোমার ভিক্ষের ঝুলিতে ভরিয়ে দেবো অন্ন দিয়ে। না বাছা না, আমি তো এই সময় আমি তব হস্তে ভিক্ষে চাই, আর এই সময় ভিক্ষে দিলে মমায় আশা পূর্ণ হবে। ও তবে বৃদ্ধা ব্রাহ্মণী, কি আমি তোমায় ভিক্ষে দিতে অক্ষ, তবে আমি তোমায় উপায় বলে দিতে পারি। উপায়? হ্যাঁ উপায়। কি উপায় বাছা? তুমি ছুটে যাও আমার চম্পকনগরে, সেথায় রয়েছে আমার সত্যের পূজারিণী, সেথায় রয়েছে সকল ব্রতের ব্রতচারিণী সরকার। প্রয়োজন হলে সোনার চামচ দিয়ে তোমার মুখে অন্ন তুলে দেবে। না বাছা না, সম্পানী নগরে অনেক দিনের পর আমি বয়স্ক মানুষ পথ চলিতে পারি না, আমি যে তব হস্তে ভিক্ষে আমি দেব। সত্যই যদি সন্তানের মঙ্গল হয়, তবে কোন পিতা কি পুত্রের অমঙ্গল চায়? তবে বিলম্ব কেন বাছা? তাই তো সন্তানের মঙ্গল কামনার্থে আজ আমি পিতা হয়ে তোমাকে দেব ভিক্ষে। কিন্তু বলো তো, কি তুমি কি ভিক্ষে চাও? চাষে আমি কি ভিক্ষে চাই? আমি যা ভিক্ষা চাইবো শিবনিক চন্দ্রদেব দেবে, তাই আমি বলবো চন্দ্রধর কি? আমি যে পুষ্প ভিক্ষে চাই বাছা। কি বললে? পুষ্প ভিক্ষা? সামান্য একটা বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি অভুক্ত ব্রাহ্মণী হয়ে অন্যের বিনিময়ে পুষ্প? বুঝেছি বুঝেছি, আবার ওই ছলনাময়ী প্রতারণা করতে এসেছে আমার সদনে। এবার তোমার মনের অভিলাষ আমি পূর্ণ করব। তবে বিলম্ব কেন? অতি শীঘ্রই আমায় ভিক্ষে দাও বাছা। এসো তুমি আমার সদনে, দাও আমি দেবো তোমায় ভিক্ষে। দাও দাও বাছা, এই ভিক্ষের ঝোলে নিয়ে আমি তোমার সম্মুখে যাবো। দাও। ভিক্ষে দিতাম, কিন্তু তোমায় আমি ভিক্ষে দিতে পারবো না বৃদ্ধা ব্রাহ্মণী। কেন বাছা কেন? কেন তুমি আমার ভিক্ষে দিতে পারবে না? তোমার কি জানা নেই বৃদ্ধা ব্রাহ্মণী? কি বৈধব্য বেশে তুমি আমার সন্তানের মঙ্গল কামনার্থে ছুটে এসেছো। এই বৈধব্য বেশে তোমায় যে আমি দর্শন করেছি, এতে যে আমার সন্তানের অমঙ্গল। না বাছা না, তুমি যে আমার দর্শন করেছো, হবে তোমার শুভযাত্রা, আর তুমি যদি ভিক্ষে না দাও, তাইলে আমি তোমার পথ ছেড়ে দেব না। আমি যে বিধবা ব্রাহ্মণীকে ভিক্ষে দেব না। দেবে না। সন্তানের অমঙ্গল আমি দেব না। দেবে না। দেব না। দেবে না। দেব না, ভিক্ষে দেব না। দেবে না। দেব না। তুমি ভিক্ষের বিনিময়ে তোমায় কি দেবো জানো বৃদ্ধা ব্রাহ্মণী? কি? আমি দেবো তোমায় হে তাদের প্রহার। কে তুমি? তবে কি তুমি বৃদ্ধা ব্রাহ্মণী নও? কি তোমার আত্মপরিচয়? আমি অন্য কেউ নই বণিক চাঁদ, তবে আমি তোমাকে আশীর্বাদ করবার জন্য এসেছি। একমাত্র একমাত্র তোমার মা চাঁদ। কি তোমার আত্মপরিচয়? তবে শোনো হে বণিক চন্দ্রধর, আমি অন্য কেউ নয়, পাতালে বাসিনী ভুবনে মোহিনী আমি, ত্রিনয়নী আমি, নাগের মাতা আমি, দেবী মা।
করিয়া এই পথমাঝি তোমার আশীর্বাদ করবার জন্য হবে তোমার পুত্রর শুভমঙ্গল। কি আমি যদি তোমায় ভিক্ষে দিই, তোমার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করলে বিনিময়ে তুই আমায় কি দিবি? ফিরিয়ে দেবো চাঁদ, ফিরিয়ে দেবো তুমি যদি আমার চরণে পুজো অর্চনা করো। কাকে ফিরিয়ে দেবো এক এক করে তোমার 6 পুত্র। সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো আমার এক এক করে 6টি সন্তান। আবার আমাকে সপ্তম সন্তানে পিতা পিতা বলে ডাকবে। ফিরিয়ে পাবো আমার এক এক করে 6টি বৌমার সীমন্তের সিঁদুর। আর কি দিবি তুই আমার? যদি করো আমার পুজো, তোমার মহাজ্ঞান মন্ত্র পদা ধনন্তরী ভাগের বাগান যতদিন শ্রেষ্ঠ করেছি তোমার সবই কিছু যখন ফিরিয়ে দিবি, তবে অন্তরে কেন বিদ্বেষ, কেন প্রতিহিংসা? তারা তোর পদ্মাসনে। তাই যদি হয় মনিক চন্দ্রধর, পদ্মাসনে অধিষ্ঠান হলাম। যার জন্য অন্তরে এত বিদ্বেষ, এত ঘৃণা, তাকে একবার নয়ন ভরে দেখি কেমন মানিয়েছে। তোকে হাজার হাজার সর্বজার অলঙ্কার, চার বছর স্বর্গে নয়, সামান্য একটা সিজুয়ারে বেদিনী হয়ে তোর এত রঙিন স্বপ্ন, তোর প্রত্যাশা, তোর দম্ভ, তোর অহংকার আমি চূর্ণ করে দেব। এই তো সুবর্ণ সুযোগ। বিনিময়ে তোকে দেবো আমি 6 বস্তা। তুমি তো মহাভুল করলে চাঁদ, তুমি করলে ধুলোর পরিবর্তে দিলে তুমি এই ধুলো। এই ধুলো পৌঁছারি বিনিময়ে তোকে আর কি দেবো জানিস? তোকে দেবো আমি শত শত ভিক্ষির কারণে আসি। আচ্ছা, ভিক্ষি পেলে বড় খুশি কিয় হারে ওয়ারে হা। তুমি ভিক্ষি দাও চাঁদ, এই দাম্ভিক চাঁদ ভিক্ষি দাও। ভিক্ষের বিনিময়ে তোকে দেবে হে তালের প্রহর। ভিক্ষির কারণে আসি, ভিক্ষি পেলে বড় খুশি ওরে ওয়ারে হা। দাও চাঁদ, তুমি ভিক্ষির কারণে আসি, ভিক্ষি পেলে বড় খুশি ওরে ওয়ারে হা। দাও চাঁদ। সদাগর সদাগর একবারই করো মনসার পূজা হরি হরি অসম্ভব, তোমার দিতে হবে চন্দ্রধর। হরি সেবা করি আমার পূজা ধরে চুনে করি রাজা হরি হরি হা। হরি সেবা করি আমার পূজা ধনে চুনে করি রাজা হরি হরি হা। সদাগর সদাগর একবার করো মনসার পূজা হরি হরি হা।
তোর পুজো দাও। যে বাদেই আমার কালি তার মুখে চুন কালি অরে ওয়ারি বাদেই আমার কালি তার মুখে চুন কালি অরে ওই তুই হবে তা কি সদাগর একবার করো মনুষ্যর পূজা হরি ওয়ারি হ্যাঁ বাউচা দিতে হবে। আরে যে বাবারে আমার কাছে বেরাতে কান্না কাটি আরে ওই আরি হ্যাঁ আরে যে বা করে অবহেলা তার করি সর্বনাশ আরে ওই আরি হ্যাঁ কি সদাগর একবার কর মনসার পূজা হরি ওই আরি হ্যাঁ ওরে প্রগল্প শিবনী ভারমরি ছলে সর্বক নিয়ে দর্প করো তুমি চম্পকনগর মনে যত প্রজা আছে হে তাল যষ্টি দেব হাতে হাতে সর্ব দর্প চূর্ণ করবো হে তালের প্রহারে আমি শিব দুহিতা নাগমাতা বিশহরী জ্বলন্তি অগ্নি তুমি ধ্বংস দিয়েছ হরিনাম তোমার অভিসম্পাদ তোমাকে কাটতে হবে তা কি আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে সাধন তথাপি তোর পূজা করতে আমি দেবাদেবী মহাদেব তাহারি কুমারী ত্রিভুবনে পুজিবে তুমি তার জয়া বিশ্বহরী হরিনাম অভিসম্পাদ এই সময়ের মধ্যে তোমাকে কাঁদতে হবে। তুমি কাঁদবে এই তুই কাঁদবি প্রাণের যদি এত মায়া কেন বারবার দম্পিক চাঁদের সদরে এসে পুষ্প ভিক্ষা চাইছি শুনে নাও পুজোর বিনিময়ে তোকে দেব শত শত পদাঘ দম্পিক চন্দ্রধর এ তো তোমার দর্প অহংকার করলে মোর প্রথমানি অপমান এই অপমানের পরিষদ এই নিশিরাত্রে তুমি নবটা আর বিড়ম্বনা করে এই মাত্রা আমি হরাই সাধুকে স্বপ্ন দিয়ে জানাবো আর হরাই সাধু চাকরি করবে জয় শিবনন্দিনী জয় মা মনসা সর্বস্ব ত্যাগী সংসার পরিত্যাগ করে আমি সুন্দর পর্ণকুটুর তৈরি করে আমার মা জয় বিশ্বহরীর পূজা অর্চনায় রত আমি আমার মা বিশ্বহরীর পূজা অর্চনায় রত সাঙ্গ হয়েছে পূজা বিশ্রাম করি না কেন এই তো হরাই সাধু বিশ্রামে বসেছে জাগো জাগো হরাই সাধু কত নিদ্রা যাও দস্যুরা চলে আসছে তোমার আশ্রমকে লুট করবার জন্য তোমার রাজ্যকে রক্ষা করো দস্যুদের কাছে মানের মান নেবে তারপরে তোমার রাজ্যে দিয়ে তাদের প্রবেশ করতে দেবে। জয় মা একে স্বপ্ন দিলে আমাকে দস্যুরা আক্রমণ করবে শিব সঙ্গে যেন আসছে অদূর থেকে আনন্দ করো বাজাও ওই তো বাদ্যযন্ত্র বন্ধ করো বীর বাজনা বন্ধ করো কে তুমি আমি হর সাধু হরাই সাধু শোনো দূরবর্তী দূরাচর তোমার এতই দম্ভ এত অহংকার লক্ষ লক্ষ সৈন্য সামন্ত সঙ্গে নিয়ে যাচ্ছি বরযাত্রী স্বরূপ লখাইকে নিয়ে যাচ্ছি উজানি নগর তুমি আমার পথ অবরোধ করলে যে দেখো তোমার মৃত্যু অনিবার্য মৃত্যু রাখে হরি মারে হরি রাখে কে আমি আমার বাহুবল পরীক্ষা বিনা তোমাকে যেতে দেব বিনিময়ে তুমি কি চাও যুদ্ধ দ্বন্দ্ব ঝগড়া সবই চাই
তাই যদি হয় মৃত্যু তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, মৃত্যু দেবীর শীতল করে ঘুমিয়ে দিয়ে তোমার বক্ষ মাঝারে বসে দেবো শানিত তোর বাড়ি, তোমার পবিত্র রক্তে চরণ ধৌত করে কি বললে? যুদ্ধ করো, যুদ্ধ করো। সামান্য একটা সৈনিককে পরাজিত করে তুমি নিজেকে মহাবীর ভাবো বুঝি? এসো যুদ্ধ করো। আক্রমণ! আমি যদি চাই আমি তোমার প্রাণ নিতে পারি, তবু আমি তোমায় দেবো না ধরনের পানুয়া। হিরানির পানগুয়া না দিলে যেতেও দেবো না। কোথায় বাজরিয়া কোন? ফিরে চলো, ফিরে যাও, ফিরে চলো, ফিরে যাও। একই বলছো পিতা, আজ হরাই সাধু তোমার কাছে চেয়েছে ধীরানির পানুয়া, কিন্তু একটি কথা মনে নেই পিতা। কি বলছো? মানের মান যে কখনো কমে যায় না। এই শোভাযাত্রা পথে হরাই সাধু যখন চেয়েছে ধীরানির পানুয়া, বিলম্ব না করে তুমি ধীরানির পানুয়া দিয়ে মান সম্মান করে দাও। লখাই রে, বলো। তোকে সন্তান রূপে পেয়ে আমার জীবন সার্থক হলো, গর্বে আমার বুকটা ভরে উঠলো বাচ্চা। তাই তো তোর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেবো ধীরানির পানুয়া। এ হরাই সাধু, সত্যই দম্ভ অহংকারে আমি তোমায় করেছি অপরাধ, তাই নাও এই ধীরানির পানুয়া। শুধু তাই নয়, তোমার বিরুদ্ধে মুগ্ধ হয়েছে আমি, তাই তোমাকে যেতে হবে বরযাত্রী স্বরূপ আমার সন্তানের সঙ্গে ওই উজানি নগর। জয় ঠাকুর, জয় কৃপাময় তুমি। তোমার অনন্ত কৃপা নিয়ে আমি আমার কন্যাকে বিবাহ দিতে চলেছি আজ। মেনুকা, আর ও মেনুকা, সময় লগ্ন পেয়েছ, কিন্তু এখন আসছে না কেন ওরা? নমস্কার নমস্কার বৈবাহিক বসে, নমস্কার। মশাই, এত বিলম্বের কারণ কি আপনাদের? আরে শুভক্ষণেই তো সন্তানকে নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা, মেনুকা জামাই বরণ করো খুব শীঘ্রই করে। আপনাকে একটি কথা বলবো বিয়াই। বিয়ান ঠাকুরুন, আচ্ছা বলুন আপনি আমায় কি বলবেন? আরে শোনেন বিহাই সদাগর, আরে কোন যাব বিহাই সদাগর, কোন যাব তালুকিন্দর, কারে বরণ করব গো বিহাই, তারে দেব আমি মিষ্টি বিয়ান, মিষ্টি বিয়ান, বলো। আপনাকে আমি অবাক করে দিলাম তাই না? তবে অবাক হওয়ার কোনো কারণ নেই। চেয়ে দেখুন, যাহার মাথায় সোলার ফুল সে আপনার জামতা সমতুল, তাকেই বরণ করুন। তুলো মুখ তুলো শতদল কমল হে, ওরা মুখ তুলো শতদল কমল হে, আমি চন্দন দেব তোমার কপালে, চন্দন দিয়া বরণ করিব। আমায় চন্দন দিও ও গো শাশুড়ি মা,
এসেছে ডালাভরা দ্রব্য নিয়ে। এক এক করে সকল দ্রব্য যখন বিফল হলো, বিলম্ব না করি বাম পায়ের কনিষ্ঠ আঙুলে ধুলে দিয়ে বরণ করে নিন। আমি এটি বেশ, উদয়নগরের মামাসিকে বলছে জামতাকে বর্ণ করছি, সবার শঙ্কর দিনে উলুধরে দেবেন। কোথায় হয়ে গেছে, ওগো, লগ্ন যে বেরিয়ে যাচ্ছে। কোথায় ব্রাহ্মণ মশাই? আরে ও ব্রাহ্মণ মশাই, হরিবল আরে হরিবল। লগ্ন যে বেরিয়ে যাচ্ছে। আরে আপনি তো চলে আসছে তাড়াহুড়া করে। হরিবল হরিবল হরিবল। এই মেয়েকে ডাকুন, মেয়েকে ডাকুন। হ্যাঁ, 7 পাক করাতে হবে। মেনুকা হ্যাঁ, হাতে সময় কম। নিয়ে এসো বেহুলা। কোথায় বড় বউ, মেজে বউ, সেজে বউ? তোমার বোন বেহুলাকে নিয়ে এসো। বাজা বাজে রে সঙ্গে